উপরে নিচে ডানে বাঁয়ে সব জায়গায় আপনার বাতাস যাবে, ঘরের এই কোণা ওই কোণা কোনো বাত থাকবে না। মানে এই যে বিদ্যুৎ যাচ্ছে আসছে এটার কারণে এসির কোনো ক্ষতি কোনো হতে হবে না আল্লাহর রহমতে। একমাত্র আমি বাংলাদেশের সব জায়গায় কিন্তু ফিটিংটা দিতে পারি, সব জায়গায় আপনি একদম টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত একমাত্র আমি কিন্তু আপনার হায়ার বলেন যেটাই যে ব্র্যান্ডেরই বলেন না কেন সেটা কিন্তু আপনি অল ওভার বাংলাদেশে কিন্তু আমি কিন্তু একদম পুরো ফিটিংসটা দিতে পারি। কিন্তু ফ্রি কিনা সেটা বলেন? হ্যাঁ সেটা অবশ্যই ডেফিনেটলি ফ্রি। পৃথিবীর যে প্রান্তেই থাকুক মোবাইল দিয়ে আপনি এটাকে অন অফ করতে পারবেন, আপনি এটা অন অফ করতে পারবেন। গ্রি আপনার নন ইনভার্টার যেই দামে দিচ্ছে, হায়ার কিন্তু ইনভার্টার সেই দামে। রাইট, এক্স্যাক্টলি। মনে রাখবেন আল্লাহ যদি আপনার সাথে থাকেন এবং আল্লাহ যদি আপনাকে কবুল করেন, পৃথিবীর কোনো শক্তি নাই আপনাকে টলাবে। পৃথিবীর কোনো শক্তি নাই, পৃথিবীর সমস্ত শক্তি একত্রিত হয়ে আপনার চুল বাঁকা করতে পারবে না যদি আল্লাহ আপনার সাথে থাকে। আর যদি আল্লাহ আপনার সাথে না থাকে, আইওয়াশ শোডাউন দিয়ে কোনো লাভ হবে না, কেউ আপনাকে বাঁচাতে পারবে না। অতএব আল্লাহকে আপন করে নেন, যার যার হক তাকে তাকে দেন, নিজের হক আল্লাহর কাছে চেয়ে নেন, ইনশাল্লাহ আপনি সুখে থাকবেন। শোন ভাই, কি ঘটনাটা কি বলেন তো? ভিডিও করা কি ছেড়ে দিছেন? অফার দিতেছেন না, এসির প্রাইস দিতেছেন না, অফার তো দূরের কথা। মানে আজ ৩-৪ মাস হয়ে গেল কোনো ভিডিও নাই, মানুষ ভিডিও দিতেছে, আপনার ভিডিও নাই। ঘটনা কি? এসি বিক্রি করে ছেড়ে দিছেন? এসি বিক্রি করে আসলে অ্যাকচুয়ালি ছাড়েনি মুকুট ভাই। আর অফারটা দেবো বা কেমনে, যে পরিস্থিতি, যে পরিমাণ মাল পাওয়া যাচ্ছে না, মালের দাম যে হারে বাড়তেছে, এখন শুধু আপনাকে ডেকে এনে ভিডিওটা যে দেবো, একটা কাস্টমারদের স্যাটিসফাই যদি না হয় সেখানে তো ভিডিওটা দেওয়াটা তো আমার পক্ষে সম্ভব না। আর সবসময় তো আমি তো বেটার একটা প্রাইস দেওয়ার চেষ্টা করি। তো যেহেতু এবার ঘটনা হচ্ছে কি, মাঝখানে কিন্তু আপনি আমাকে ফোন দিচ্ছেন, সুমন ভাই আপনি ভিডিও দিচ্ছেন না, ভিডিও ছেড়ে দিচ্ছেন নাকি, কোনো অফারও দিচ্ছেন না। তো সেক্ষেত্রে আমি আপনাকে বললাম কি যাক, আমি সময় হলে আপনাকে আমি তখন ডাক দেবনি। তো যাক, এখন যেহেতু আপনি আসছেন, বারবার ফোন দিচ্ছেন, এখন যাক একটা ভালো একটা অফার দিচ্ছি রিজনেবল প্রাইসের মধ্যে। সেক্ষেত্রে আপনি যে হায়ারে ইনভার্টার আছে, তারপরে হচ্ছে কি আপনার গিরির ইনভার্টার আছে এখানে, তারপরে হচ্ছে কি আপনার হায়ার নন ইনভার্টার আছে, হায়ার আপনার ইউবি কুল একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। একটা করে যাই, প্রথমে হায়ার দিয়ে আসি ক্লিন কুলটা, যেটা এটা অলমোস্ট সব সময় বলে থাকি, এটা হচ্ছে 99% ক্লিন, যেটা তারপর 65% বিদ্যুৎ সাশ্রয়, 3D কুলিং, মানে আপনার মানে আপ আর ডাউন, ডানে বাঁয়ে, উপরে নিচে ডানে বাঁয়ে সব জায়গায় আপনার বাতাস যাবে, ঘরের এই কোণা ওই কোণা কোনো বাত থাকবে না। প্লাস হচ্ছে এর মধ্যে হাইপার পিসিবি দেওয়া আছে, মানে ভোল্টেজ আপ ডাউন করলেও আপনার সার্কিটটা ইনভার্টার, যে ইনভার্টার অনেকে চিন্তা করে ইনভার্টার নিবে না, সার্কিটটা নষ্ট হবে না। আর সবচেয়ে বড় একটা প্লাস পয়েন্ট, একদম মফস্বলে কিন্তু এসিটা আপনি চালাতে পারবেন। তার মানে এই যে বিদ্যুৎ যাচ্ছে আসছে এটার কারণে এসির কোনো ক্ষতি কোনো হতে হবে না আল্লাহর রহমতে। মফস্বলে কিন্তু আপনার এসিটা কিন্তু চালাতে পারবে। কিন্তু যে অনেকের পল্লী বিদ্যুৎ আছে, পল্লী বিদ্যুৎ দেখা হলে কি আপনার অনেক সময় দেখা হলে কি বিকালবেলা সন্ধ্যার পরে যে কিন্তু ভোল্টেজ নেমে যায় 160, তখন অনেক সময় ওখানে এসি চলে না কিন্তু। তো এটা অলমোস্ট কিন্তু 160-140 ভোল্টে কিন্তু এসিটা চলে কিন্তু চলে। কম্প্রেসার গ্যারান্টি কত? 10 ইয়ার্স। এটা তো অলমোস্ট সবসময় বলে থাকি এগুলা 10 ইয়ার্স। আপনার হচ্ছে কি আপনার কম্প্রেসার গ্যারান্টি, 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস, অফিসিয়ালি ওয়ারেন্টি কার্ডটা যেগুলো আছে সেগুলো যে কোনো প্রান্তে। অবরোস এটা তো আপনি নিজেও জানেন, আমার তো একমাত্র আমি বাংলাদেশের সব জায়গায় কিন্তু ফিটিংটা দিতে পারি, সব জায়গায় আপনি একদম টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত একমাত্র আমি কিন্তু আপনার হায়ার বলেন যেটাই যে ব্র্যান্ডেরই বলেন না কেন সেটা কিন্তু আপনি অল ওভার বাংলাদেশে কিন্তু আমি কিন্তু একদম পুরো ফিটিংসটা দিতে পারি কিন্তু। তাহলে এটা হচ্ছে সবচেয়ে একটা কাস্টমারের প্লাস পয়েন্ট, কারণ আপনি মফস্বলতে একটা টেকনিশিয়ান ডাক দেবেন, আপনার থেকে একটা এক্সট্রা চার্জ চেয়ে নেবে, কিন্তু কোপ দিয়ে নিয়ে যাবে। তো অতএব ওই জিনিসটার থেকে আপনি প্যারাশানিটাতে বাঁচছেন কেন, আমি এখান থেকে ফিটিংসটা আপনার বাসায় বসে গ্রামে বসে ফিটিংসটা আপনাকে করে দিতে পারতেছি। ফ্রি কিনা সেটা বলেন? হ্যাঁ সেটা অবশ্যই ডেফিনেটলি ফ্রি, ডেফিনেটলি ফ্রি। এটা তো কোনো আপনার কোনো প্রাইস নেই। এই ক্লিন কুল এটা কত রাখতেছেন? ক্লিন কুল অলমোস্ট এটা দাম হচ্ছে ৭২,৯০০ টাকা প্রাইস। এটা এই মুহূর্তে আমি কিন্তু ৬০,০০০ টাকা রাখতেছি কিন্তু। ১.৫ টন ইনভার্টার, এটা ৬০,০০০ টাকা রাখছি অলমোস্ট ফিটিংস প্লাস ডেলিভারি সহকারে কিন্তু। হ্যাঁ ফিটিংসটা করে দেবো, আর ডেলিভারি দিয়ে লাগে বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারিটা আমরা ফ্রি করে দেবো। এটার মধ্যে ৬০,০০০ টাকার মধ্যে ফিটিংস আর ডেলিভারি করে দেবো। ২ টনেরটার দাম কত? হ্যাঁ এটা ২ টনটা পড়বে হচ্ছে ৭২,০০০ টাকা। ৭২ আমি আরো আপনাকে ১,০০০ টাকা ওখান থেকে অনার করে দেবো, ৭১,০০০ টাকা করে দেবো, ৭১,০০০ টাকা করে দেবো। এটার তো ১ টন হয় না? ১ টনও হয়। ১ টনের মধ্যে হচ্ছে ১ টনটা রাখা যাবে হচ্ছে ৪৭,০০০ টাকা। ৪৭,০০০ টাকা ইনভার্টারটা আপনার ফিটিং সবকিছু একদম সহকারে। আচ্ছা ঠিক আছে। আর ওই পাশে ইউবি কুলটা, ইউবি কুলটা হচ্ছে জানো তো, এটা হচ্ছে বিভিন্ন ভাইরাসগুলো মারে,
এটার মধ্যে ওয়াইফাই আছে, তারপরে সেম জিনিস হাইপার পিসিবি 99% ক্লিন এন্ড ক্লিনার, মানে অলমোস্ট সবকিছু এটার মধ্যে দেওয়া আছে। এটা স্মার্ট একদম এসিটা, ঠিক আছে? বাংলা পৃথিবীর যে প্রান্তে থাকুক মোবাইল দিয়ে আপনি এটাকে অন অফ করতে পারবেন, আপনি এটা অন অফ করতে পারবেন। এটার প্রাইস কিন্তু হচ্ছে 84,900 টাকা, এটা আমি রাখবো হচ্ছে 65,000 টাকা। 1.5 টন। এটাও কিন্তু সেম, কিন্তু আপনার ইনভার্টার কিন্তু আপনার এটাও কিন্তু সেম ওই যে ওগুলোর মতন ফিটিংস ডেলিভারি ফ্রি করে দেবো এটা আপনাকে। এটা আর 2 টনের দাম, 2 টনটা যে বললাম 71,000 টাকা বললাম, উপরটা 2 টন আপনার, উপরটা 2 টন আপনার, এটা নিতে পারবেন এটা। আর ওয়াইফাই কুলটা আপাতত তেমন একটা স্টক কম আছে, এটা নিলে অল্প কিছু মাল দিতে পারবো ওয়াইফাই কুলটা। এটা কিন্তু 2 টনটা হবে, কিন্তু নট কিন্তু 1.5 টন কিন্তু হবে না, কিন্তু এটা 1.5 টন 1 টন হবে না, কিন্তু 2 টন হবে, কিন্তু ওয়াইফাই কুল মানে অল্প কিছু মাল আছে কিন্তু এটা রাখবো হচ্ছে আপনার 75,000 টাকা, কিন্তু 2 টনটা ওয়াইফাই কুলটা। ক্যালভিনেটরও তো কম বেশি ভালো, ক্যালভিনেটরটা ভালো। ক্যালভিনেটর কিন্তু এই মুহূর্তে এই কালারটা আসছে আপনার, এই যে গোল্ড কালার, একদম গোল্ড কালার, নিউ কালারটা আসছে গত সপ্তাহে আসছে, সুন্দর কালার গোল্ড কালারটা আছে। ক্যালভিনেটর 2 দিনে রাখা যাবে হচ্ছে আপনার 63,000 টাকা রাখা যাবে, এটা 1.5 টনটা আপনার ইনভার্টারটা। আর 1 টনটা 2 দিনের 1 টনটা রাখা যাবে হচ্ছে আপনার 49,500 টাকা, কিন্তু আপনার 49,500 টাকা এটা রাখা যাবো। আর 2 টনটা রাখা যাবে হচ্ছে আপনার 72,000 টাকা। সামনে কিন্তু আমাদের বাংলা মাসের মধ্যে ভাদ্র মাসে কিন্তু অনেক গরম পড়ে ভাই, অলরেডি গরম বাড়তেছে, অলরেডি কিন্তু ভালো গরম পড়তেছে। তারপরে হচ্ছে ডে বাই ডে কিন্তু গরম কিন্তু বাড়তেছে। আবার অনেকে মনে করতেছে কি, মনে হয় আমার জানুয়ারিতে শীতের মধ্যে এসি নিলে মনে একটু প্রাইসটা কম পাবো। তো এবছর এটা কিন্তু আশা করা কিন্তু খুবই কিন্তু টাফ। কেন টাফ? যে হাতে আপনার ডলারের ক্রাইসিস, ডলারের দাম বাড়তি, সেখানে যদি ডলার দুজি আপনার রেট না কমে, শীত হোক বর্ষা হোক, প্রোডাক্টের কিন্তু দাম কিন্তু কমবে না। কিন্তু মোটামুটি এখন বাংলাদেশে মধ্যবিত্ত বলেন আর মোটামুটি হায়ার লেভেলে বলেন, সবার একটা বিশ্বস্ততার নাম রাখছে গ্রি। কারণ গ্রির কোনো অফার টফার না দিলে কেমন লাগে? না, গ্রি অবশ্যই ডেফিনেটলি গ্রির একটা হচ্ছে কি সুনাম আছে, সেটা বলা কিছু নেই। কিন্তু সবচেয়ে বড় কথা, এখন হায়ার যে পরিমাণ মার্কেটটা নিয়েছে, হায়ার যে কোয়ালিটিগুলো দিয়েছে, হায়ার যে ফ্যাসিলিটিগুলো দিয়েছে, প্রাইসটা কিন্তু রিজনেবল। তো এখন গ্রির হচ্ছে যে ইনভার্টারগুলো আছে, গ্রির যে ইনভার্টারগুলো আছে, এ দেখেন ইনভার্টার হচ্ছে, এটা হচ্ছে XLMB, আপনার দেখেন এটার মধ্যে XLMB আছে, XPB আছে, এই যে গ্রিন ইনভার্টার। হ্যাঁ, এই যে গ্রিন ইনভার্টার দেখেন, এই যে গ্রি, ঠিক আছে? এটা রাখবো হচ্ছে আমি হচ্ছে 70,000 টাকা, কিন্তু এটাও সেম 70,000 টাকা রাখবো, কিন্তু 70,000 টাকা রাখবো 1.5 টনটা। এটা 70,000। 2 টন কত রাখবেন? 2 টনটা রাখবো হচ্ছে 80,000 টাকা আপনার। আর 1 টন রাখবো হচ্ছে আপনার 51,000 টাকা আপনার, 51,000 টাকা। আবার এটা হচ্ছে নন ইনভার্টারটা আছে, নন ইনভার্টারটা 1.5 টন 2 দিনে রাখা যাবে 60,000 টাকা। আর 1 টন 2 দিনের সেক্ষেত্রে রাখা যাবে হচ্ছে 45,000 টাকা। আর 2 টন 2 দিনের রাখা যাবে হচ্ছে আপনার 70,000 টাকা আপনার। মানে এক কথায় বলা যায় গ্রি আপনার নন ইনভার্টার যেই দামে দিচ্ছে, হায়ার কিন্তু ইনভার্টার সেই দামে, রাইট, এক্স্যাক্টলি। এই কারণে মোটামুটি মানে রিজনেবল প্রাইস হওয়ার কারণে এবং সার্ভিস ভালো হওয়ার কারণে হায়ারটা বাংলাদেশে নাম করে ফেলছে। এখানে ভাইদের কাছে সবকিছুই আছে, যেমন ধরেন জেনারেল আছে, কিন্তু ভাই বলতেছে ভাই জেনারেলে অফার দিতে পারেনি, এত দাম, এক্সপেন্সিভ দাম। মুকুট ভাই, জেনারেলের যেমন আপনার অনেক মাল কিন্তু এখন কিন্তু ইম্পোর্টও হচ্ছে না, কিন্তু প্রাইস বাড়াতে, কিন্তু ডলারের দাম বাড়াতে কিন্তু অলমোস্ট কিন্তু ভাবে কিন্তু আপনার ইম্পোর্ট, যেমন এই বছরের প্রথম থেকে কিন্তু ডাইকিনি নাই কিন্তু। তো অলমোস্ট কিন্তু এটা এখন বর্তমান যদি আপনাদের জেনারেল একটা প্রোডাক্ট নিতে যান প্রায় 94,000 টাকা আপনার ফিটিং সহকারে পড়ে যাচ্ছে। কিন্তু তো অলমোস্ট মানুষ এখন হচ্ছে লাখ টাকা এসি কিনবো, এখন এত দাম হলে মানুষের জন্য একটা ক্রাইসিস। এখন জিনিসের যে দাম, বাজারে গেলে বাজারে জিনিসপত্রের দাম বেশি, সবকিছু ওভারঅল দাম বেশি। তো সেখানে যদি একটা এসি কিনতে যেয়ে যদি দামটা যদি বেশি পড়ে, তো মানুষের জন্য তো এটা একটা বিশাল একটা একটু সেভিংস এর জন্য, সেই জায়গা থেকে যদি দাম বেশি হয় খুব মানে যেমন তেমন বেশি না, প্রায় 30,000 টাকা বেশি। যেমন সাধারণ কাস্টমার গুলো কি করে, অনেক সময় দেখা গেলো কি, মানে যেমন আপনি আমার এখানকার হায়ারের অথরাইজ, ঠিক আছে, এটা হায়ার একটা ডিলারশিপ নিতে গেলে কিন্তু সেটা একটা কিন্তু সহজে কিন্তু একটা কোম্পানি কিন্তু সহজে সবার ডিলারশিপটা দেয় না। কিন্তু এখন সেম দেখা গেলো কি আরের জন্য কিন্তু আপনার এই প্রোডাক্টটা সেল করতেছে। কিন্তু এখন তার থেকে প্রোডাক্টটা নিলে কি হবে, যখন আপনার সেল সার্ভিসটা যখন যাবেন, যখন কোম্পানিতে যখন ফোন দিবেন, তখন আপনি প্রোডাক্টটা কোথা থেকে কিনছেন, কি আসবে, তখন একটা সাপোজ আল্লাহ না করুক আপনি একটা আপনি একটা নতুন প্রোডাক্ট নেওয়ার পর যদি কোনো সমস্যা আপনাকে চেঞ্জ করে দেওয়ার মতন ক্ষমতাও থাকবে না। আর মেন একটা সে যেখান থেকে নোক, একটা ডিলারশিপের থেকে নিলে, অথরাইজড সার্টিফিকেট ওয়ালার থেকে নিলে, সে তার ক্ষমতাটা আছে, সে আপনাকে
ওই সাপোর্টিংটা দেওয়ার মতন। মানে কোনো রকম কোনো ইস্যু হলে আপনি তো চেঞ্জ করে দেন, চেঞ্জ করে দিই একদম। মানে দেখা হলে কি লাগানোর সাথে কোনো প্রোডাক্ট যদি সমস্যা আমি সাথে ইনস্ট্যান্ট চেঞ্জ করে দিই, কিন্তু অ্যাট লিস্ট 2-3 দিন তো ব্যাকআপ থাকে। অবশ্যই। তো এই জিনিসগুলো কাস্টমারকে সবচেয়ে বড় বুঝতে হবে এই জিনিসটা, যেহেতু আপনি একটা দামি প্রোডাক্ট কিনতেছেন, প্রোডাক্টটা কেনার আগেও এই জিনিসটা কিন্তু ভাবতে হবে কিন্তু আপনার। ভাই আমি একটা কথা বলি, আমি সুমন ভাইয়ের ভিডিও এই কারণেই করা, সুমন ভাই পার্সেন্টেজের হিসাব রাখে না যে ভাই এই পার্সেন্ট ওই পার্সেন্ট সেই পার্সেন্ট, ওইটা ক্যালকুলেশন অনেকে হয়তো বা করতে যায় বুঝতে পারে না। বাট আমি আপনাদেরকে এই সুমন ভাইয়ের এখানে আসে সোজাসুজি যে প্রাইস সে রাখতে পারবে সেই র প্রাইস একদম সম্পূর্ণ র। তারপরে আপনি এখন ইউটিউবে দেখেন সবার সাথে ভাই পার্সেন্টেজ হিসাব বাদ দেন, প্রাইস কত সেটা শুনেন। রাইট। তো এই জিনিসগুলো আসলে আপনাদের একটু বোঝা দরকার, একটু দেখেন, আপনারা দেখে যেটা ভালো হবে ইনশাআল্লাহ সেটাই করবেন, কিন্তু তার আগে একটু যাচাই বাছাই করে যান, ইনশাআল্লাহ ভালো হবে। আপনি যতগুলো ইউটিউব চ্যানেল আছে, যারা কেন আপনার ইউটিউব দেখে ফেসবুক দেখে, আমি কাস্টমারকে একটা অনুরোধ করব, আপনার সঠিকভাবে আগে তথ্যটা নেবেন। মানে আপনাকে কি কি দিচ্ছে, কি কি করতেছে, কি প্রোডাক্টটা দিচ্ছে, কি অথরেন্স কিনা, সব কিছু জেনে শুনে আমাকে ফোন দিতে বলবেন। আমার থেকে আগে নিতে হবে এমন কোনো কথা নাই, যেহেতু একটা কাস্টমার একটা অলমোস্ট প্রায় 50-60 টাকাতে একটা প্রোডাক্ট কিনবে, কিন্তু সবগুলা এখন তো কাস্টমার তো অলমোস্ট ম্যাক্সিমাম তো হচ্ছে কি ঘরে বসে প্রোডাক্ট কিনতে চায়, তো সেখানে ভিডিও আপনার দেখে, ফেসবুক অবশ্যই দেখে, তো দেখার পরে যদি প্রোডাক্টটা যদি অথরেন্স হয়, প্রাইস যদি রিজনেবল হয়, তখন আপনি আমাকে অর্ডার দিতে পারবেন, কিন্তু আপনার সেখানে আপনি অর্ডারটা দিতে পারবেন। আপনার মোবাইলের মধ্যে হচ্ছে আমাদের দুইটা নাম্বার থাকবে, আমাদের প্রতিষ্ঠান দুইটা, একটা হচ্ছে আপনার সপ্তর্ষি ইলেকট্রনিক্স, আর একটা হচ্ছে ইলেকট্রো গার্ডেন, আর আমাদের ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর নুরজাহান রোড EU48 হচ্ছে আমার হোল্ডিং নাম্বার, আর ইলেকট্রো গার্ডেনে হচ্ছে আপনার হোল্ডিং নাম্বার হচ্ছে 2/17, সেটা হচ্ছে নুরজাহান রোড লাস্ট মাথায়, আর আমারটা হচ্ছে নুরজাহান রোড একদম মিডিল পয়েন্টে একদম পুরো। তো যারা ফোন দেখ না কেন, ফোনের মধ্যে অনেক সময় দেখা হলে কি অনেক ফোন আসে, কিন্তু দেখা হলে ফোন ধরা হয় না, কিন্তু মিস্টেক হয়, তো সেই জন্য আমি ছোটোখাটো ভুলভ্রান্তির জন্য কাস্টমারের কাছে আমি সবসময় এটা ক্ষমা প্রার্থী। আর আমি চেষ্টা করি কাস্টমারকে ভালোটা, যা প্রবাসী ভাইরা যারা আছে তারাও কিন্তু আপনার যে আমার মোবাইলে হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে ফোন দেয়, ওনাদের যে প্রোডাক্ট যদি লাগে আমি চেষ্টা করবো, ওরা বিদেশে থেকে টাকা কামায় খুব কষ্ট করে, তো আমি মনে করি সবসময় আপনার জেনুইন প্রোডাক্টটা কিনেন, আর প্রাইসটা আপনি দেখে শুনে তারপরে আমাদেরকে ফোন করতে পারেন আমাদের শোরুমের জন্য। আর আমাদের শোরুমের নাম হচ্ছে সপ্তর্ষি ইলেকট্রনিক্স, এটা তো সবসময় জানে, সবাই জানে, অলওয়েজ সবাই জানে, তারপরে বারবার এটা বলতে হয়, সবার মুখস্থ হয়ে গেছে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকেন মুকুট ভাই, আসসালামু আলাইকুম।